নমস্কার বন্ধুরা, আমি সিল্টু বেরা আপনাদের সকলকে স্বাগত জানাই ইয়োর মেড লাইফ চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো শুকনো কাশির সিরাপ। তো বন্ধুরা, শুকনো কাশি কী, সেখানে কি সিরাপ ব্যবহার করা উচিত, তার ডোজ কী, তার সাইড এফেক্ট কী, সমস্ত কিছু জানবো আমরা এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, শুকনো কাশি কী? সাধারণত কী হয়, আমাদের শরীরে ব্যাকটেরিয়া অথবা ভাইরাসের ইনফেকশনের কারণে বা কোনো ধুলো, মাটি বা ধুঁয়োর থেকে যখন অ্যালার্জি হয়, সেই এ সমস্ত কিছুর কারণে বা অ্যালার্জির কারণে আমাদের শুকনো কাশি হয়ে থাকে। তো শুকনো কাশিতে আমরা কোন সিরাপ ব্যবহার করব সেটাও অবশ্যই জেনে নেব। তো আমার কাছে এই মুহূর্তে যে সিরাপটি রয়েছে সেটি হলো কবজিব ডি। আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, কবজিব ডি। তো এতে রয়েছে আপনার ডেক্সোমেথোরফান, ফিনাইলেফ্রিন আর ক্লোরফেনেরামিন মিলেট। তো চলুন জেনে নেব এতে কোন মলিকিউল কী কী পরিমাণে রয়েছে। এতে প্রতি 5 ml ডেক্সোমেথোরফান রয়েছে 10 mg, ফিনাইলেফ্রিন রয়েছে 5 mg আর ক্লোরফেনিরামাইন রয়েছে 2 mg। তো এটি এইভাবে কোম্পানি প্রতি 5 ml দিয়ে রেখেছে। তো এই সিরাপটা আপনারা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? এই সিরাপটা আপনারা সাধারণত শুকনো কাশিতে, বা ধরুন আপনার নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল ঝরছে, গলা খুসখুস করছে, বা ধরুন আপনার শুকনো কাশি প্রচুর পরিমাণে রাত্রেবেলায় হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এর ডোজ অবশ্যই জানবো, তো তার আগে বলে দেবো এর সাইড এফেক্ট কী কী রয়েছে। এর তেমন সেরকম কোনো বড় সাইড এফেক্ট নেই, এটি খেলে আপনার একটু ঘুম ঘুম লাগতে পারে, এটি এর সাইড এফেক্ট। তো চলুন জেনে নেবো এর ডোজ সম্বন্ধে। তো ডোজে যাওয়ার আগে অবশ্যই বলবো যে যে কোনো মেডিসিন নেওয়ার আগে আপনার ডাক্তারকে কিন্তু অবশ্যই বলবেন, কারণ আপনার ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। তো চলুন জেনে নিই এর ডোজ সম্বন্ধে। এটি আপনি সকালে আর রাত্রে দিনে দুবার 10 ml করে নিতে পারেন। এটা বড়দের জন্য অ্যাডাল্ট ডোজ, 18 বছরের উপরের যে কোনো মানুষের জন্য 10 ml করে সকালে রাত্রে খাবার পরে, এবং 12 বছরের উপরের বাচ্চাদের জন্য 5 ml করে দিনে দুবার সকালে রাত্রে খাবার পরে। এটি এর ডোজ। তো বন্ধুরা, আপনারা এই সিরাপটা ম্যাক্সিমাম মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। যদি এই নামে না পেয়ে থাকেন, আপনারা এর মলিকিউলটা বলেও নিতে পারেন, বা এছাড়া এর অল্টারনেটিভ ব্র্যান্ড যেমন ভেস্কোডাইন ডি রয়েছে, তারপর আপনার অ্যাসকোরিল ডি রয়েছে, এই নামেও আপনারা নিতে পারেন। সবগুলোতে প্রায় সেম মলিকিউল রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত অবশ্যই দেবেন। তো এতক্ষণ আপনাদের সাথে আপনাদের থাকার জন্য ধন্যবাদ।